আসসালামু আলাইকুম। আমার নাম নিতাই রায়, দোকানের সহজত ইলেকট্রিক কোম্পানির ম্যানেজার, সুন্দরবন স্কোয়ার মার্কেট, 72 নম্বর দোকান, 5 নম্বর গেট। এবং আমরা ফ্যানের ব্যবসায় দীর্ঘদিন যাবৎ করে আসতেছি, এখন আসছি, ভবিষ্যতে থাকবে। আমাদের নিজস্ব দোকান, কোনো সমস্যা হবে না। যত পার্টি আসবে তা গ্যারান্টি সহকারে মাল বিক্রি করে দিই। এখন আমাদের মূল্য হবে প্রথম কাশ্মীর গোল্ড 56 ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্লেড 2680 টাকা বর্তমান রেট। সাকুরা 1660 টাকা বর্তমান রেট। তারপরে এই যতগুলি ফ্যান বলছি 56-র মধ্যে 100 টাকা কম হল অন্য কোম্পানি, 36 ইঞ্চি ফ্যান। কাশ্মীর নর্মাল স্টিল ব্লেড, এটার দাম হবে বর্তমানে আছে 1860 টাকা, ঠিক আছে। তারপরে সিএফসি 24-36 একই দাম, সেটার দাম হবে এখন বর্তমানে 1550 টাকা। সিএফসি 56 দাম হবে 1650 টাকা। সিলিকা 56 দাম হবে বর্তমান রেট 1620 টাকা। 36 100 টাকা কম। তারপরে আছে আপনার গাজি 56 হবে 1680 টাকা, 36 100 টাকা কম। তারপরে এই আমাদের ন্যাশনাল ডিলাক্স এক্সজস্ট ফ্যান 12 ইঞ্চি হবে 780 টাকা, আর 10 ইঞ্চি হবে 680 টাকা, 8 ইঞ্চি হবে 650 টাকা, ঠিক আছে। তারপর আরও অন্যান্য আইটেম আছে, মাল এখন আমাদের গোডাউন আছে, বর্তমানে সব দেখাতে পারছি না। আমাদের যে বর্তমানে এই আছে, গ্যারান্টি আছে সব ফ্যানই 5 বছর 10 বছর 3 বছর গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। সিলিং ফ্যান হবে জিএফসি 4200 টাকা এরকম হবে। আর সনি কোম্পানি, ঠিক আছে, এই মডেল, এটির দাম হবে 510 টাকা সনি। তারপরে জনি আছে 730 টাকা জনি।